আজকে আমরা রাষ্ট্রের প্রকৃতি ও শাসনযন্ত্র অধ্যায়টি থেকে জিয়াউদ্দিন বরণীর রচিত ফতোয়া-ই-জাহানদারি গ্রন্থের রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করব। আগেই আমরা দেখেছি যে ফতোয়া-ই-জাহানদারি গ্রন্থের রচয়িতা হলেন জিয়াউদ্দিন বরণী। তিনি ছিলেন সুলতানি যুগের ঐতিহাসিকদের মধ্যে, বিশেষ করে ইতিহাসের বিষয়বস্তু বিশ্লেষণের ক্ষেত্রে তিনি ছিলেন সর্বাধিক উল্লেখযোগ্য একজন ইতিহাসবিদ। এবং তার রচিত ফতোয়া-ই-জাহানদারি গ্রন্থটি সুলতানি যুগের রাষ্ট্রনীতি ও শাসননীতি বিষয়ক একটি উল্লেখযোগ্য গ্রন্থ। এই গ্রন্থে তিনি সুলতানি যুগের রাষ্ট্রনীতি এবং শাসননীতি কী হওয়া উচিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এখানে একটি বড় প্রশ্ন হিসাবে আমাদের করতে হতে পারে যে জিয়াউদ্দিন বরণী রচিত ফতোয়া-ই-জাহানদারি গ্রন্থের রাষ্ট্রনীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর করতে গেলে আমরা কতগুলি পয়েন্টের মধ্য দিয়ে, যেমন রাজার ধর্মীয় কর্তব্য, রাজকীয় মর্যাদা, বংশকৌলীন্য, রাজতন্ত্র, ঐশ্বরিক তত্ত্ব প্রভৃতি বিভিন্ন পয়েন্টের মধ্য দিয়ে বা আলোচনার মধ্য দিয়ে আমরা উত্তরটা সাজাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফতোয়া-ই-জাহানদারি গ্রন্থে জিয়াউদ্দিন বরণী সুলতানি যুগের রাষ্ট্রনীতি ও শাসননীতি সম্পর্কে কি বলেছেন সেটা আমরা একটু আলোচনা করি। তিনি যে সমস্ত বিষয়গুলি এখানে তুলে ধরেছিলেন সেগুলি হলো, 1 নম্বর যেমন আমরা বলতে পারি যে সুলতানের ধর্মীয় কর্তব্য কি হওয়া উচিত। জিয়াউদ্দিন বরণী তার গ্রন্থে সুলতানের ধর্মীয় কর্তব্য ব্যাখ্যা করতে গিয়ে যেটা বলেছেন যে সুলতানি যুগে ভারতবর্ষে ইসলামের আদর্শের বিচ্যুতি ঘটেছে। অতএব সেই আদর্শ মানে ইসলামীয় আদর্শ ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য সুলতানের হাতে চূড়ান্ত ক্ষমতা থাকা উচিত এবং সুলতান সেই ক্ষমতা প্রয়োগ করে সুলতানি ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবেন, এটা তিনি বলেছেন। এছাড়া তিনি যেটা বলছেন যে সেই জন্য সুলতানের হাতে রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা প্রদান করা উচিত। তাহলে এটি ছাড়াও যেটা আছে যে রাজকীয় মর্যাদা, সুলতানের রাজকীয় মর্যাদা বলতে গিয়ে জিয়াউদ্দিন বরণী বলেছেন যে সুলতান নিজের জাঁকজমক এবং মর্যাদা বজায় রাখার জন্য সচেষ্ট হবেন এবং তিনি তার ক্ষমতা প্রকাশ করবেন এবং তিনি চূড়ান্ত ক্ষমতা প্রকাশ করবেন এবং এজন্য তিনি কতগুলি প্রথা সমাজে প্রচলন করে রাখবেন যার জন্য প্রজারা তাকে শ্রদ্ধা করেন। যেমন নতজানু হয়ে প্রণাম করা সুলতানের কাছে, এছাড়া সুলতানের পদযুগল চুম্বন করা, এই প্রথাগুলি সমাজে প্রচলিত থাকবে এবং এই প্রথাগুলির মধ্য দিয়েই প্রজারা সুলতানের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করবে। এ প্রসঙ্গে জিয়াউদ্দিন বরণী বলতে গিয়ে যেটা একটা জিনিস তুলে ধরেছেন যে সুলতান আলাউদ্দিন খলজির সঙ্গে কাজী মুখিউদ্দিনের বক্তব্যকে তিনি তুলে ধরেছিলেন। যে মুখিউদ্দিনের বক্তব্য হিসাবে তিনি যেটা বলেছিলেন যে কাজী মুখিউদ্দিন আলাউদ্দিন খলজিকে বলেছিলেন যে আপনার রাজ্যে মানে শরীয়তের বিধান ঠিকমতো পালন করা হয়নি। তখন আলাউদ্দিন খলজি উত্তর দিয়েছিলেন যে আমি আমার রাজ্যে চূড়ান্ত ক্ষমতার অধিকারী, অতএব কোনটি শরীয়তের বিধিসম্মত আর কোনটি বিধিসম্মত নয় এবং রাষ্ট্রের ভালোর জন্য কোনটা প্রয়োজন এবং তৎক্ষণাৎ কোন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সেটা আমি জানি। এর জন্য আমি আমার যেটা মনে হবে আমি সেটাই করব, এটা আলাউদ্দিন খলজি বলেছিলেন। তাহলে এটার মধ্য দিয়ে আলাউদ্দিন খলজির যে মর্যাদা সেটা তিনি বজায় রাখতে পেরেছিলেন এবং সেটা মুগিসউদ্দিনকে বুঝিয়েও দিয়েছিলেন। তো এই যে রাজকীয় মর্যাদা এটা কিন্তু সুলতানকেই বজায় রাখার চেষ্টা করতে হবে। এরপর আমরা দেখব যে সুলতানের বংশকৌলীন্য, সুলতানকে অবশ্যই একদম উচ্চ বংশজাত হতে হবে, যার জন্য এই বংশের জন্যই মানুষের শ্রদ্ধা সুলতানের প্রতি থাকে এবং সুলতানকে সাধারণ মানুষ মর্যাদার চোখেই দেখে। অতএব এটা সুলতানের একটা বংশকৌলীন্য বজায় থাকবে।
এবার নিম্নবর্গের মানুষের প্রতি জিয়াউদ্দিন বরনী কিন্তু ভিন্ন মত পোষণ করেছেন। তিনি নিম্নবর্গের মানুষকে ঘৃণার চোখেই দেখতেন, এমনকি তাদের শিক্ষাদানেরও তিনি পক্ষপাতী ছিলেন না। এটা বলতে গিয়ে তিনি কতগুলি শব্দ এখানে উল্লেখ করেছিলেন। যেমন দেখো আছে তোমাদের আশরাফ নামে উচ্চ বর্ণ এবং আজলাফ নামে নিম্ন বর্ণের কথা তিনি তুলে ধরেছিলেন। এই শব্দগুলো তোমরা একটু মনে রাখবে যে আশরাফ, আজলাফ এই শব্দগুলো কি। এছাড়াও তিনি আরও একটি শব্দ উল্লেখ করেছেন, এখানে দেখো আজরাল বলে। আজরালও বলতে তিনি এক শ্রেণীর নিম্নবর্গের মানুষের কথা এখানে বলেছিলেন। এই শব্দগুলি একটু মনে রাখবে। এরপর আমরা দেখব যে ন্যায় বিচার প্রতিষ্ঠা বিষয়ে জিয়াউদ্দিন বরনী কী বলেছিলেন। জিয়াউদ্দিন বরনী ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বলেছিলেন এবং এর জন্য তিনি সুলতানকে চূড়ান্ত ক্ষমতা প্রদানের পক্ষপাতী ছিলেন। যে সুলতান যে কোনো চেষ্টার মাধ্যমেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ন্যায় বিচার বলতে তিনি সত্য, ন্যায় এবং ধর্মের প্রতিষ্ঠার কথা বলেছিলেন। যে ইসলামীয় আদর্শ অনুযায়ী যাতে দেশ শাসিত হয় সেটা তিনি করতে বলেছিলেন সুলতানকে। আর এই ন্যায় বিচার তিনি যেমন প্রতিষ্ঠা করবেন, ঠিক একইভাবে তিনি প্রজাদের জীবন এবং সম্পত্তি রক্ষারও দায়িত্ব তিনি গ্রহণ করবেন এবং প্রজারাও যাতে তাকে আনুগত্য প্রকাশ করে সেটাও তিনি দেখবেন। অতএব জীবন ও সম্পত্তি রক্ষার দায়িত্ব এবং প্রত্যেক মানুষের সমান অধিকার প্রদানের দায়িত্ব কিন্তু সুলতানের থাকবে। এটা জিয়াউদ্দিন বরনী তার ফতোয়ায়ে জাহানদারি গ্রন্থের মধ্য দিয়ে তুলে ধরেছিলেন। এরপর তিনি রাষ্ট্রীয় আইন সম্পর্কে কি বলেছিলেন আমরা একটু দেখব। যে জিয়াউদ্দিন বরনী রাষ্ট্রীয় আইন সম্পর্কে যে রাষ্ট্রীয় আইনের ধারণা প্রদান করেছিলেন সেটা বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বলেছিলেন যে শরীয়তের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে এবং যদি তবে তিনি এটাও বলেছিলেন যে ভারতের মতো রাষ্ট্রে শরীয়তি আইন সব জায়গায় প্রকাশ করা বা চালু করা সম্ভব নয়, কারণ ভারতবর্ষের মতো শাসন ব্যবস্থায় এই নীতি প্রদান করা সম্ভব নয়। সেই জন্য তিনি একটি নতুন নীতির কথা বলেছেন যেটাকে বলা হচ্ছে জাওয়াবিদ। জাওয়াবিদ শব্দটাও তোমরা মনে রাখবে যে জাওয়াবিদ কি। তিনি ভারতের মতো রাষ্ট্র ব্যবস্থায় জাওয়াবিদ নামক একটি রাষ্ট্রীয় আইন প্রদান করার পক্ষপাতী ছিলেন। যে তা যুগের সঙ্গে যেটা যুগের সঙ্গে তাল মিলিয়ে, পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এই শাসন ব্যবস্থায় চলতে থাকবে। এরপর তিনি রাজতন্ত্র সম্পর্কে যেটা বলেছিলেন সেটা দেখো যে তিনি চরম রাজতন্ত্রের পক্ষপাতী ছিলেন। যে সুলতানি হচ্ছে বংশানুক্রমিক তিনি সুলতান এবং সেই সুলতানই চূড়ান্ত ক্ষমতা প্রকাশের অধিকারী এবং তিনি ঈশ্বরের প্রতিনিধি হিসাবে সুলতান হয়েছেন এবং সেই ঈশ্বরের বার্তাকেই তিনি মানুষের মধ্যে পৌঁছে দেবেন। এর জন্য তাকে সুলতানকে যেটা শাসককে তিনি বলেছেন জিলুল্লাহ বা ঈশ্বরের ছায়া। এখানে একটা ছোট প্রশ্ন হিসাবেও আসতে পারে যে জিলুল্লাহ কথাটির অর্থ কী। সেটা হচ্ছে ঈশ্বরের ছায়া। এটাও তিনি বলেছেন যে সুলতান হচ্ছেন ঈশ্বরের ছায়া। এছাড়াও তিনি যে আরেকটা তুলে ধরেছেন, নীতি তুলে ধরেছেন, সেটা হচ্ছে যে তিনি রাজতন্ত্রকে পারস্যের সাসানীয় রাজবংশের অনুসরণ করার কথা বলেছেন সুলতানকে। যে পারস্যের সাসানীয় রাজবংশে যে শরীয়তে বিধান সম্মত শাসন ব্যবস্থা প্রচলিত আছে, যে রাজতন্ত্র প্রচলিত আছে, সেই রাজতন্ত্র অনুকরণ করা উচিত সুলতানের। তাহলে এই ছোট একটা লাইনের মধ্যেও একটা প্রশ্ন হতে পারে যে জিয়াউদ্দিন বরনী তার ফতোয়ায়ে জাহানদারি গ্রন্থে কোন দেশের রাজতন্ত্রের প্রতিষ্ঠা করতে বলেছেন। তাহলে পারস্যের সাসানীয় বংশের রাজতন্ত্রের অনুকরণ করার কথা বলেছেন। তাহলে এটা হলো। তারপরে তিনি যেটা বলেছেন যে ঐশ্বরিক তত্ত্ব হিসাবে তিনি কি বলেছেন সেটা আমরা একটু দেখব। যে বরনী তো শাসককে ঐশ্বরিক অধিকার দিয়েছেন যে ঈশ্বরই কাউকে শাস্তি বিধান করেন, আবার কাউকে রাজা করে তাকে দেশ শাসন করার অধিকারও দেন।
সেই হিসাবে 3 রকম রাজ্যকে তিনি 3টি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে যে নবী বা পয়গম্বরের রাজ্য, আর 2 হচ্ছে পয়গম্বরের অনুসারী রাজ্য, আর 3 হচ্ছে এই দুটির বাইরে পরিচালিত রাজ্য, মানে হচ্ছে স্বৈরাচারী রাজতান্ত্রিক রাজ্য। তাহলে প্রথমটা যেটা আছে যে প্রথম ধরনের রাজ্য হচ্ছে হজরত মুহাম্মদের রাজ্য, দ্বিতীয় হচ্ছে হজরত মুহাম্মদের অনুসরণকারী রাজ্য, আর তৃতীয় হচ্ছে এই দুটোর বাইরে স্বৈরাচারী রাজতান্ত্রিক শাসন। এই 3টি শাসন ব্যবস্থার কথা তিনি তুলে ধরেছেন, এবং তিনি এটাও বলেছেন যে তৃতীয় শ্রেণীর রাজ্যের উচিত ওই 2 শ্রেণীর নীতিকে অনুসরণ করা, এটাও তিনি বলেছেন। আর সবশেষে তিনি যেটা বলেছেন যে তিনি একটি মন্ত্রণা সভার সিদ্ধান্ত গ্রহণ করার কথা বলেছেন, যে সুলতান একটি মন্ত্রণা সভা গঠন করবেন দেশের মানে যে কোনো ত্রুটি বিচ্যুতিগুলো দূর করার জন্য বা সংশোধন করার জন্য তিনি একটি মন্ত্রণা সভা গ্রহণ করবেন বিশেষজ্ঞ ব্যক্তিদের নিয়ে, এবং তাদের পরামর্শ সুলতান শুনবেন এবং তারপরেই তিনি তার সিদ্ধান্ত গ্রহণ করবেন। অতএব আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিয়াউদ্দিন বরনী তার ফতোয়া-ই জাহানদারি গ্রন্থের মধ্য দিয়ে আদর্শ রাষ্ট্রনীতি কী হওয়া উচিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন।